ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো এখন আমরা সিমলা থেকে মান্ডি যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা সিমলা থেকে মানালি যাব, কিন্তু যেহেতু ওটা অনেকটা লং ডিস্টেন্স, তাই জন্য আমরা মাঝখানে একটা হল্ট দেবো, যেটা মান্ডি। তো আমরা মান্ডিতে অনেক রাত করে পৌঁছেছিলাম বলে আমি মান্ডির বেশি কিছু শ্যুট করতে পারিনি। তো আজকে আমি মেনলি ডে 5 দেখাবো, যেখানে আমরা মান্ডি থেকে মানালি গেছি আর কুলুতে রাফটিং করেছি। Are you guys ready to watch my new video? So come, let's get started. So এটা হচ্ছে আমাদের মান্ডির হোটেলের ব্যালকনি থেকে এই নদীটা দেখতে খুবই সুন্দর। এখানে অনেক পাহাড় রয়েছে আর খুবই কম বাড়ি রয়েছে। এই রিভারটা একদম পরিষ্কার। তো এখন আমরা মান্ডি থেকে মানালি যাচ্ছি আর এটা হচ্ছে প্যান্ডো ড্যাম। এখান থেকে ছবি অথবা ভিডিও কোনো কিছুই তুলতে দেয় না। তো আমরা একটা সাইডে দাঁড়িয়ে চা খেয়েছিলাম আর ওখান থেকে এই ছবিটা আমরা তুলেছি। তো এটা খুব সুন্দর রিভার বিয়াস। এই নদীটা দেখতে খুবই সুন্দর লাগছিল আমাদের গাড়ি থেকে। সো হে গাইস, সো এখন আমরা যাচ্ছি হচ্ছে মানালি। মানালি যাওয়ার পথে আমরা কুলুতে একটা স্টপ দেবো, ওখানে মনে হয় আমরা রাফটিং করবো। সো আমরা বেরিয়েছিলাম 12টার সময়, এখন 4:05 কিছু একটা বাজে। সো এখন আমরা পৌঁছাইনি, এখন আমরা কুলু সবে পৌঁছেছি, বাট এখন আমরা রাফটিং অথবা কিছু করিনি, স্টপও দিইনি। সো এখানে রাফটিং প্যারাগ্লাইডিং দুটোই হয়। সো আমাদের এখানটা একটা স্টপ দেওয়ার ইচ্ছা আছে, আর কিছু কেনারও ইচ্ছা আছে, কিছু খাওয়ারও ইচ্ছা আছে। তো এখানে স্টপ দেওয়ার ইচ্ছা আছে, জানি না, দেখি যদি স্টপ দেওয়া যায় তো দেবো। আর আমরা রাফটিং করবো, হয়তো আমি হয়তো করবো না, বাট আমার মা বাবা হয়তো করবে। সো কিপ ওয়াচিং। তো এটা হচ্ছে মান্ডি থেকে মানালি যাওয়ার পথ, আর এটা হচ্ছে কুলু শহরটা। এখান থেকে রিভার বিয়াস নদীটা বয়ে যায়। তো এইখানে অনেক লোকেরাই থাকে, কিন্তু আমরা ডাইরেক্ট মানালিতেই থেকেছি। এটা হচ্ছে কুলু ভ্যালিটা, আমরা এই গাড়ি থেকে যেটা খুবই সুন্দর দেখা যাচ্ছিল। পেছনে অনেক পাহাড় রয়েছে, যেটাকেও দেখতে খুব সুন্দর লাগছিল। এটা হচ্ছে কুলু, আর আমরা এখন বিয়াস নদীর পুরো পাশে দাঁড়িয়ে আছি। এখানটা আমরা লাঞ্চ করতে একটা স্টপ দিয়েছিলাম, আর এরপরেই আমরা রাফটিং করতে যাবো। आपका हेलो गाइस, এখন আমাদের রাফটিং শুরু হয়ে গেছে, আর এই বোটটায় ম্যাক্সিমাম 6 জন বসতে পারে। আমরা 5 জন ছিলাম। তো আমিও প্রথমে ভেবেছিলাম যে আমি যাব না, কিন্তু তারপর আমার ইচ্ছা করলো বলে আমি চলে গেলাম। এইখানে 2 রকমের রাইড হয়, একটা হচ্ছে 7 কিলোমিটারের রাইড, আর একটা হচ্ছে 3 কিলোমিটারের রাইড। আমরা 3 কিলোমিটারের রাইডটা চুজ করেছিলাম। আপনারা যদি 3 কিলোমিটার রাইডটা চুজ করেন তাহলে টোটাল কস্ট হবে 4000 রুপিস, আর যদি 7 কিলোমিটারের রাইডটা চুজ করেন তাহলে হবে 6000 রুপিস। তো আমাদের যে বোটম্যানটা ছিল, সে আমাদের অনেক রকমের ইনস্ট্রাকশনস দিয়েছিল, যেগুলো আমাদের রাফটিং করার সময় আমরা ফলো করেছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত স্রোত বয়ে যাচ্ছে, আর এখানে কত পাথর রয়েছে, আর আমরা এর মধ্যে দিয়েই যাচ্ছিলাম। এটা প্রচণ্ড মজাদার এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য। यहाँ पे थोड़ा फंसने वाला पॉइंट है, ठीक है। यहाँ पे मैं जंपिंग बोलूंगा, जैसे जंपिंग तो सबने एक साथ, ठीक है, धड़ाधड़ सीधे उछलना है। अभी नहीं, तो वेट करो, वेट फॉर सिग्नल।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক পাথর রয়েছে, আর তাই জন্য আমাদের বোটম্যান আমাদেরকে জাম্প করতে বলেছিল, যাতে যদি আমাদের বোটটা আটকে যায় তাহলে আমরা ওখান থেকে বেরিয়ে যেতে পারবো। তো এখন আমাদের রাফটিংটা এখন অলমোস্ট শেষ হয়ে এসছে, আর এই জায়গাটায় তোমরা দেখতে পাচ্ছ প্রচুর স্রোত আর প্রচুর পাথর রয়েছে। তো আমাদের বোটটা এক জায়গায় আটকে গেছিলো, তো আমরা ওখান থেকে জাম্প করছিলাম এবং আগেও চলে এসেছিলাম যাতে আমাদের বোটটা মুভ করতে পারে। এখানটা একটু ভয়ও লাগছিল কিন্তু খুব মজাও হচ্ছিল। আমরা সবাই মিলে একসাথে এখানে জাম্প করছি যাতে বোটটা মুভ করে আর আমরা পাথরের জায়গাটা থেকে পেরিয়ে যাই। এখন আমাদের বোটটা আটকে রয়েছে আর আমরা সবাই মিলে চেষ্টা করছি যাতে বোটটা এখান থেকে বেরিয়ে যায় আর আমরা চলতে থাকি। আমি জানি এই ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে, কিন্তু তাও তোমরা দেখতে থাকো যাতে তোমরা বুঝতে পারো রাফটিং করার সময় কী কী করতে হয় আর আমরা রাফটিং করার সময় কী কী ফেস করেছি। So please keep watching. ফাইনালি আমাদের রাফটিংটা শেষ হয়ে এসেছে আর কিছুক্ষণ পরে আমরা নদীর ধারে পৌঁছে যাব। তো আশা করি তোমাদের সবার এই ভিডিওটা খুব ভালো লাগলো আর তোমরা কিছুটা হলেও রাফটিংয়ের এক্সপিরিয়েন্সটা পেলে। Okay, thank you for nice sitting for you all. और हेल्प किया बहुत अच्छा लगा, थैंक यू। ओके बाय बाय, वीडियो की तरफ देखो सभी, बाय गाइस। So if you like this video, please like and share this video, subscribe my channel and also hit the bell icon so that you can get notified when I give a new video. So for now, bye and see you in my next video. Bye.